চীনে ভয়াবহ ভূমিকম্পে প্রাণ গেল ১১১ জনের। চীনের উত্তর পশ্চিমাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে অন্তত ১১১ জন নিহত ও ২২০ জন আহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার রাত ১১টা ৫৯ গানসু ও কিংহাই প্রদেশের সীমান্ত অঞ্চলে এই ভূমিকম্প আঘাত হানে। খবর বিবিসি ও রয়টার্সের। ভূমিকম্পটি ৬.১ মাত্রার ছিল বলে জানিয়েছে ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূমিকম্প কেন্দ্র ইএমএসস। এটির উৎপত্তিস্থল গানসু প্রদেশের রাজধানী লানঝোর ১০২ কিলোমিটার পশ্চিম-দক্ষিণ পশ্চিমে, ভূপৃষ্ঠের ৩৫ কিলোমিটার গভীরে। এদিকে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজ জানিয়েছে ভূমিকম্পটি ৫.৯ মাত্রার, আর চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া জানিয়েছে ভূমিকম্পের মাত্রা ছিল ৬.২। ভূমিকম্পের পর কয়েকবার পরাঘাত বা আফটার শক অনুভূত হয়েছে। এছাড়া ভূমিকম্পে বেশ কিছু ভবনও ধসে পড়েছে। ভূমিকম্পের পরপরই উদ্ধার কাজ শুরু হয়ে গিয়েছে। গত সেপ্টেম্বরে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচুয়ান প্রদেশের ৬.৬ মাত্রার ভূমিকম্পে ৬০ জনেরও বেশি মানুষ নিহত হন।